হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল না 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 Dare dire dai re dada, dare dire da, dare dire dai re dada, dare dire da, dare dire dai re dada, dare dire da, dare dire dai re nana, dare dire dare nana, dare dire dare dare dire dare, dare dare dire da, dare dare dai re dada, dire dare da, dare dire dare dai re dada, dire dare da, dare dire dare dai re dada, dire dare da. তবে যাই হোক বাবা, কবি গান গাইতে গেলে চিরাচরি প্রথা অনুযায়ী একটু মায়েকা বিষয় গাইতে হয়। তবে কেউ করেন মায়ের বন্দনা, কেউ করেন বাবার বন্দনা, কেউ করেন দেশের বন্দনা, কেউ করেন দশের বন্দনা, কেউ করেন না দেবতার বন্দনা, আবার কেউ করেন মানুষের বন্দনা। তবে আমি আপনাদের অমূল্য সময় নষ্ট না করে আপনাদের কাছে কিঞ্চিৎ সময় ভিক্ষা চেয়ে নিই বাবা, আমাদের এই মায়েকা বিষয় গাইবার জন্য। তারপরে আপনাদের দেওয়া বিষয় ধরে যাব। আহা হা না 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 তা না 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 তা না আমার আরো কি ভাগ্যে আছে আমার মায়া মায়ারও কি ভাগ্যে আছে আমার আমার আরো কি ভাগ্যে আছে আমার আরো কি ভাগ্যে আছে আমার আরো কি ভাগ্যে আছে আমার আরো কি ভাগ্যে আমার আরো কি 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 ভাগ্যে আছে আমার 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 ও বাবা, এত কথা থাকতে সব কথা বাদ দিয়ে এ কথা বললাম কেন যে আমার আরো কি ভাগ্যে আছে? শুধু আমি একা কেন? যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা বলুন তো কাকা বাবু, আচ্ছা বলুন তো বাবা, আপনার ভাগ্যে কি আছে বা কি ঘটতে চলেছে বা কি হবে, আমি যেমন বলতে পারি না, তদ্রূপ আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, তাই না মাসিমা,
আপনারাও কিন্তু কেউ কখনো বলতে পারবেন না যে কার ভাগ্যে যে কখন কি আছে বা কার ভাগ্যে কখন যে কি ঘটতে চলেছে আমরা কেউ কিন্তু জানি না, কেউ কিন্তু বলতে পারি না। বাবা। তাই মায়ের কাছে এসে বলি, মাগো আমি জানি না আমার যে ভাগ্যে কি আছে বা আমার যে ভাগ্যে কি ঘটতে চলেছে, তাই সেই জন্য বলি মা আমার আরো কি ভাগ্যে আছে। আমার কেন ভয় হয় জানিস মা? নাই আমার মন্দ যে অদৃষ্ট সদাই পায় কষ্ট, কপালের কর্ম ফের এমন ফের ও মা, সুখ সুখ করে না জানি কখন যে অসুখ ধরে যায় আমাদের সেদিকে হুঁশ থাকে না। যত সুখ চাই তত কষ্ট পায়, যত সুখের পিছনে দৌড়াই কষ্টের উপরে আরো কষ্ট মাথার উপরে এসে জোটে, সুখ আর হলো না, আর এ জন্মে আর সুখ হবে বলে মনে হয় না। তাই সেই জন্য বলি আমার আরো কি ভাগ্যে আছে। সংগাত, হ্যাঁ বলো। আমার মন্দ যে অদিষ্ট সদাই পাই মা কষ্ট, ওরে কষ্টের উপরে কষ্ট যথেষ্ট হতে আমার কষ্টের উপরে কষ্ট যথেষ্ট, মাগো কষ্টের উপরে কষ্ট যথেষ্ট, আমায় আলো কি ভাগে আছে, আমার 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 আলো কি ভাগে আছে আমার। তাই বাবা ভাগ্যে কার যে কি আছে কেউ আমরা জানি না, কেউ বলতে পারি না, তাই না? আহারে হয়ে ভাগ্যহীন হারালাম সুখ, হয়ে ভাগ্যহীন হারালাম সুখ, দিনে দিনে আমার আসিছে দুর্দিন, হয়ে ভাগ্যহীন হারালাম সুদিন, দিনে দিনে আমার আসিছে দুর্দিন, আহারে হয়ে ভাগ্যহীন হারালাম সুদিন, দিনে দিনে আমার আসিছে দুর্দিন, সাজে পদাধীন ক্রমে তনক্ষীণ, সাজি পরাধীন ক্রমে তনক্ষীণ, আমি হয়ে ভাগ্যহীন, আজ আমি ভাগ্যহীন হয়ে পড়েছি ও মা। তবে একদিন আমারও সুদিন ছিল গো বাবা, তবে আজ আর আমার সুদিন নেই। আজ দিনে দিনে দিন যত যাচ্ছে তত দুর্দিনে সে হাজির হয়েছে কপাল। সুদিনই ছিল কবে? যেদিনে মাতৃ গর্ভা কারাগারে ছিলাম বটে, গর্ভ কারাগার হলেও তবুও সেদিনটা ছিল আমার সুদিন। কেন? মাঝে মাঝে সাক্ষাতে গোবিন্দের সঙ্গে দেখা, সেদিন গোবিন্দের সঙ্গে সাক্ষাতে গোবিন্দকে কেঁদে কেঁদে বলেছিলাম, হে গোবিন্দ এই ঢাকায় আর থাকতে পারি না, একবার আমায় তুমি ফাঁকায় নিয়ে চলো। সেদিন প্রাণ গোবিন্দ বলেছিলেন, আজ যেমন কারে পরে আমায় ডাকছিস, ওই ফাঁকায় গিয়ে আমার নাম করবি তো? কি গো মা, আমার সাধন করবি তো, আমার ভজন করবি তো, আমার চরণ সেবা করবি তো? আমি একা নই গো, আমরা সকলে প্রত্যেকে কথা দিয়েছিলাম, হে গোবিন্দ দিনান্তে দিনে একবার না একবারে তোমার এই শ্রীপাদ চরণে পূজা দেব, তোমার এই রাঙা চরণে ভজব, তোমার নাম করব, তোমার সাধন করব, তোমার ভজন করব, তোমার ওই শ্রীপাদ চরণে দাস হব। কিন্তু এই মায়ার জগতে এসে ও বাবা, এই মায়ার জগতে এসে যেই না মাতৃ গর্ভা কারাগার থেকে যেই না ভূমিষ্ঠ হলাম,
আমরা মায়ার জগতে এসে চিৎকার করলাম, তাই না বাবা? কি বলে ও মা বলে চিৎকার করে যত কথা দেওয়া ছিল সব কথা ভুলে গেলাম, তাই না? এই মায়ার জগতে এসে মায়ার জালে বন্দী হলাম। কেমন ও বাবা, এখানে পুকুরে মাছ চাষ হয় তো, একই সঙ্গে অনেকগুলি মাছ ধরতে গেলে দাদু ভাই কি করতে হয় গো? একটা দেখবেন জাল ছড়াতে হয়, জালের মধ্যে যতগুলি মাছ আটকে পড়ে, মাছ যতই ডাঙায় এসে ছটপট ছটপট করুক না কেন, মাছ যেমন বাবা জাল কেটে বের হতে পারে না। তবে বের হতে পারে না বলা ভুল হবে গো, দুই একটা মাছ জাল কেটে ফারাম করে বের হয়ে পালিয়ে যায়, যার কপাল ভালো, যার ভাগ্য ভালো। আর আমার মতো যেজনা ভাগ্যহীন, আমার মতো যেজনা অধম, আমার মতো যেজনা কাঙাল, সে করে কি গো? সে মাছ যেমন জালের মধ্যে আটকে পড়ে ডাঙায় এসে ছটপড়ে ছটপড়ে করে তিলে তিলে শেষ হয়ে যায়, তদ্রূপে মায়ার জগতে এসে এই মায়ার জালে আমিও বাবা মিনের মতো অর্থাৎ মাছের মতো আটকে পড়ে আমিও ছটপট ছটপট করে তিলে তিলে শেষ হয়ে যায়। হে গোবিন্দ, তোমায় ডাকাও হলো না, তোমার চরণ সেবাও হলো না, তোমার রাঙা চরণে ভজাও হলো না, তোমার নাম গুণগান আমার করা হলো না। তাই তো আজ আমি ভাগ্যহীন, আহারে হয়ে ভাগ্যহীন হারালাম সুদ, হয়ে ভাগ্যহীন হারালাম সুদিন। দিনে দিনে আমি আসছে দূরে দিন, সাজি পরাধীন ক্রমে তনক্ষীণ, সাজি পরাধীন ক্রমে তনক্ষীণ মা। আমার সাজি পরাধীন ক্রমে তনক্ষীণ, জালে বন্দি মিন সে দশা ঘটেছে। হরি বল হরি বল হরি বল হরি বল। আমায়া ডকি আমায়া ডকি ভাগে গেছে, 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 আমায়া ডকি ভাগ আমার। আমার যা ছিল সম্বল হারালাম সব, যা ছিল সম্বল হারালাম সব। দিনে দিনে আমি হলাম যে দূরে বলো, যা ছিল সম্বল হারালাম সকল। দিনে দিনে আমি হলাম যে দুর্বল, যা ছিল সম্বল হারালাম সকল। দিনে দিনে আমি হলাম যে দূরে বল, দেহের সদরি পুতল তারাই তা প্রাবল, সদরি পুতল তারা তো পাবল। ওমা, আমার যেটুকু সম্বল ছিল সেটুকু হারিয়ে ফেলেছি, তাই না বাবা? যদি ধরে রাখতে পারতাম গনি তাই গৌর হরিবল, তাহলে আমার পুত্র হতো না, আমার সন্তান হতো না, বিশাল বড় মায়ার জগৎখানা তৈরি হতো না। মাগো, মনে করি তোর শিবাদ চরণে পূজা করব, মনে করি তোর রাঙা চরণে ভজব, মনে করি তোর নাম করব, সাধন করব, ভজন করব, কিন্তু দেহের মধ্যে আছে কি মা? সররি পুদলে ছটা দস্যু, ছটা দস্যু কি গো? কাম করে দিল মোহ, কিন্তু বাবা মদমাশ্বরী। আমি সোজা পথে যেতে চাইলে কি হবে? মনকে বলি মন নেই, সোজা পথে চল। সোজা পথে যেতে চাইলে কি হবে? এই ছটা দস্যুতে তারা ঘুরিয়ে ফিরিয়ে পাকে পাক লাগিয়ে বাবা আমার চারিদিকে ঘিরে ফেলে আমার সাধন ভজনের পথে বাধা দিয়েছে। তাই আমার সাধনও হলো, ভজনও হলো না, কথা দিয়ে আমি কথা রাখতেও পারলাম না। তাই তো আমার মতো এই হতভাগ্য আর এই জগতে কেউ নেই, আর যেন কেউ যেন না হয়। আহারে যা ছিল সম্বল
হারালাম সকল যা ছিল সম্বল, হারালাম সকল। দিনে দিনে আমি হলাম যে দুর্বল, দেহের শরীর পুতল তারা তো প্রবল। শরণী পুতল আর তো প্রবল মা। দেহের শরীর পুতল তারা তো প্রবল। আসিয়া সকল চৌদিকে ধীরে হরি বল হরি বল হরি বল হরি বল। আমায়া ডকি ভাগ যাচ্ছে, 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 আমায়া ডকি ভাগ যাচ্ছে আমার। তবে যাই হোক বাবা, গানখানা যিনি রচনা করেছেন তিনি আর এহ জগতে নেই, পরলোক গমন করেছেন, তাই তেনার জন্য আমার শত কোটি প্রণাম। ওস্তাদ কিশোর তিনি বললেন কি গো, আহারে হতে নাই মহ বাকি ওহে সমন জারি, হতে নাই মা বাকি ওহে সমন জারি। দুরন্ত কামনা মশার কামড় ভারী, হতে নাই মা বাকি ওরে সমন জারি। দুরন্ত কামনা মশার কামড় ভারী, হতে নাই মা বাকি ওহে সমন জারি। দুরন্ত কামনা মশার কামড় ভারী, শক্তি নাই মায়া মাহার ভক্তি চা পড়ে মারি। শক্তি নাই মায়া আমার ভক্তি চাপর মারি মা। আমার হতে কিছু বাকি নেই, যা হবার তা হয়ে গিয়েছে বাবা, যা হবার তাই হয়ে গিয়েছে, আর নতুন করে হবার কিছু বাকি নেই। দুরন্ত কামনা কামনা বাসনা এ এমন জিনিস, আমরা কেউ কিছু মানি বা না মানি দাদু ভাই, এটুকু আমরা মানি বা এটুকু আমরা বিশ্বাস করি, এসেছি ভাবেই একদিন কালের কবলে সকল ছেড়ে যেতে হবে, হয় কারো আগে নচেত কারো পরে, কিন্তু যেতে হবে। বেঁচে আমরা কেউ চিরদিন থাকবো না, কিন্তু যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে প্রাণ আছে, আমরা গোবিন্দের মন্দিরে বলুন মায়ের মন্দিরে বলুন, আমরা গিয়ে কি বলি, ও মা মাহা দেখিস মাহা আমার এক মাটির বাড়ি রয়েছে মাগো, তোকে যেই বাটা ভরে ফল দিলাম, মিষ্টি মিষ্টান্ন দিলাম মাগো, এই আমার কাঁচা বাড়ি থেকে যেন পাকা বাড়ি একটা যেন একতলা করতে পারে। হরি বল হরি বল। তাই তো বাবা, যদি পাকা বাড়ি হয়ে যায় আর তো কিছু চাই না বাবা, পাকা বাড়ি যাই হয়ে গেল, বলে মা এটা রোদ গরম উঠেছে, এই একতলা ঘরে কোনো সুখ আছে গো, কোনো সুখ নেই মা গো, দেখিস তোকে আমি পূজা দিলাম, সামনে বার যেন দুতলা করতে। মনে মনে চিন্তা করে দুতলা হয়ে গেল আর কিছু চাই না, যেই না হয়ে যায় মা বাড়ি তো হলো, একটা গাড়ি হইলে কেমন হতো, তাই না বাবা, গাড়ি হইল, এই গাড়ি নিয়েও খুব আবার সুখ নাই, গরম, এই গাড়ির যদি একটু এসি লাগানো হতো আরো ভালো হতো। তাই আমাদের কামনা বাসনা, আমাদের চাওয়া পাওয়া আমাদের কখনো ফুরাই না আর কখনো ফুরাবেও না, যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমাদের কামনা বাসনা কখনো মিটবে না। কিন্তু আমরা মায়ের মন্দিরে গোবিন্দের মন্দিরে গিয়ে কেউ জিজ্ঞাসা করি না মা গো হে গোবিন্দ তুমি কেমন আছো, তাই না? আমরা এ কথা কেউ জিজ্ঞাসা করি না, আমরা সকলে নিজের নিয়ে নিজেই মত্ত হয়ে থাকি, তাই না বাবা? তাই আমাদের কামনা বাসনা কখনো ফুরায় না, কখনো ফুরাবে না। আমরা জানি একদিন সকলে ছেড়ে যেতে হবে, মশাই কামড় মারলে যে চাপড়ে মারবো, একদিন এমন দিন আসবে সেই ক্ষমতাটুকু হয়তো আমাদের থাকবে না। জেনেও না জানার মতো কেউ যদি জেগে জেগে ঘুম দেয় তার কি ঘুম ভাঙানো যায়? তদ্রূপ আমরা জেনেও না জানার ভান করি, আমরা যার জন্য এলাম এই জগতে তাকেই ভুলে গেলাম, যে কথা দিয়েছিলাম সে কথা যে আমরা রাখতে পারি না বা আমাদের সে কথা স্মরণ হয়।
তাহাই হতে নাই মা বাকি ওহে সমন জারি হতে নাই মা বাকি ওহে সমন জারি দুরন্ত কামনা মশার কামড়ে ভারী শক্তি নাই মাই আমার ভক্তি চাপড়ে মাদি শক্তি নাই মাই আমার ভক্তি চাপড় মারি আমার শক্তি নাই মাই আমার ভক্তি চাপড়ে মারি অনুরাগে মশারি তাও ছিঁড়ে গেছে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল আমায়াডোকি ভাগ যাচ্ছে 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 মাই আমার দ্বারাই ওরে হলো না হায় হায় মরি মরি আমার দ্বারাই হলো না আমি হজব বলে এলাম ভাবে আমার দ্বারাই হলো না আর মহাকালী কালো হরে কৃতান্ত দলনে তারা দুঃখ হারা দলুজ দলনে আর কালের ভয়ে কাঁদে ছেলে কৃপা হবে কনে কালে কপালে কি লিখেছ জননী বারে বারে গরে ভবা বারে বারে গড়ে ভবাস যাওয়াই আসা 12 মাস উপহাস করে শত্রুগণ মা তোমারে করুণে জালে পড়ে ভীষণ জালে জ্বলে পুড়ে মরি সর্বক্ষ আমার সর্বদেবী সেই বাসনা গেল না মা কুবাসনা উপাসনা হলো না মা তোরে আমার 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 করি এই ভাবনায় জ্বলে মরি ভবে এসে হলাম নেশাখো আমি নেশার ঘরে সদাই ঢুলি নকল দেখে আসলে ভুলি পরকে আপন বলি হুমের ভুলে আমার পুত্র আমার দ্বারাই এই ভাবনায় হলাম সারা ক্ষমা করে পড়ে বেড়া চলে আমি জালে বাঁধা পড়েছি আমি জালে বাঁধা পড়েছি আমি তাই তোমারে ডাকিতে জালে বাঁধা পড়ে আমি তাই তোমারে ডাকিতেছি ও মা আমি অতি জ্ঞান অন্ধ না জানে মা ভালো মন্দ মরি মরি মা আমি অতি জ্ঞান অন্ধ না জানে মা ভালো মন্দ ও তাই সন্দ গেল না আমার মনে ছন্দ গেল না আমার ছন্দ গেল না আমার মনেতে ছন্দ গেল না আমার মনেতে আহার শরীর দস্যু যারা সদাই করে পত হাতা মরি মরি মা সরদীপু দস্যু যারা সদাই করে পত হাটা আমার বাড়া ভাতে ফেলে দিল ছাই মা বাড়া ভাত ফেলে দিল ছাই মা আমি থাকতে অন্ন খেতে পাই না থাকতে অন্য খেতে পাই না একবার কৃপা করো মা অন্ন পূর্ণা থাকতে অন্য হরি বল হরি বল অন্নপূর্ণা থাকতে অন্য খেতে পাই না তাই আমার এই যে শ্যামা দিয়েছো মা আমার এই যে শ্যামা দিয়েছো মা মানবের জমি
তাই কেমন করে করবো চাষমা সদাই ভাবি আমি। বেশ বেশ তাই মনে চাষা নারী আমার গম ভালো চাষ নাহি জানে। আবার পুরো জমি পতি থাকলে ফসল ফলবে কেন? বসি না বেড়া চাষের নীতি কিছু জানাই তাই কিঞ্চিতে কিঞ্চিত রসাদো জানে কয়। তাই জ্ঞানের পা নাঙলে একটা মাগ ধরতে হয় মা হাতে। আবার ভক্তির পাল হয়ে ঋষি বাবা যোগে দিতে হয় তাতে। আবার সাধনে আরে ভজনে নামে গো সাধনার ভজনে নামে মাগো আমার সাধনে আরে ভজনে নামে হ্যাঁ চাই মা দুটি রে নিষ্ঠা নামের জোয়ান খানা আমার চাহা পাইয়ে রে ঘাট। তারপরে ফেলতে হয় মা গুরু মন্ত্র বীজ আকারা হইয়া দিও মা নয়ন জলের অনুরাগের কোদাল ধরে বলতে হয় মায়াল 14 পাওয়া দেহের মাঝে মগন নটি গো অল আমার গোয়ালে জল মরে মা গোয়ালে জল মরে মা আয়া আয়া আমার 14 পাওয়া দেহের মাঝে গোয়ালে জল মরে মা মরে মা মরে মা মরে মা মরে মা মরে মা ও মায়া মাই যে দিলে পাঠিয়ে মাগাই আমায় যে দিনে পাঠিয়ে বলিও দিদে দাদাই নানা হে ভব বাজারে বলিও দিদে দাদাই নানা দাদি দিদে না আমায় যে দিনে পাঠিয়ে দিলে মা মাগো ভাবে বাজারে এই বাজারে বড় মহাজারে বসে আমি দেখলাম বিচার করি সে বাজারে প্রান্তরে মা বেঁধে ঘুরে ঘর তিরিবার গা দিলাম খুঁটি দেখতে মন হয় সদরে গেটে 2 প্রহরী মাগো রহিল আমার আবার তারা 2 জন বড় সুন্দর আমার দেখতে চমৎকার তাদের মধ্যে একজন পুরুষ একজন রমণী পাহারা দিতেছেন মাগো দিবস রজন মালখানা তারে বস্তায় ভরা ছিল রত্ন ধন সুযোগ পেয়ে ছাই দোষ মাগো করিল তাহাই কিছু অংশ গেল মাগো মাতৃ ঋণের দায় বেদখল হয়েছে মাগো নিজ দখলে নাই মাগো আমার দ্বারাই হইল না আমার দ্বারাই হলো না আয় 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 আমি করলে আবাদ ফলে তো মাগো আমার দ্বারাই হলো না হলো না হলো না মাগো তবে যাক বাবা অধিকাংশ সময় যদি মা মা বাবা বাবা করে চিৎকার করে আমাদের কবি গান হবে না আবার যেটুকু দরকার সেটুকু না করলেও হবে না এ বন্দনা গান এ গান বন্দনা মহাজনরা করে এসেছেন তেনাদের স্মৃতি রক্ষার জন্য এই বন্দনা গান আমাদের একটু গাইতে হয় তাই না কৃষক যেমন জমিতে চাষ দেয় আগাছা নষ্ট করে দিয়ে সুগাছা প্রতিষ্ঠা করার জন্য তদ্রূপ আমার দেহে বাবা মাকে বাবাকে দেখি যে আগাছা জন্ম আছে এগুলোকে নষ্ট করে সুগাছা প্রতিষ্ঠা করার জন্য আমরা একটু মাকে বাবাকে একটু স্মরণ করি কিছুই নয় যাই হোক এই পর্যন্ত বন্দনা গান আমি বন্দনা গানে এইখানে আমি বন্দনা গানে এইখানে পেশাঙ্গ করি বলি দিদে না দিদে না তাই দিদে না তাই দিদে নাই দিদে না আমার পিতা মাতার চরণে বলি ও দিদে না তাই দিদে না বাবা চরণে প্রণাম করি বলি ও দিদে না তাই দিদে না তাই
দাড়ি দিন না আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু ও দিন না দাইর না ওরে চরণ শিরে ধরি বলিও দিন না দাইর না দাড়ি দিন না আমার আছেন যত কণ্ঠী হারি বলি দিন না দিন না দিন না ওরে সবার চরণে প্রণাম করি বলিও দিন না দাইর না দাড়ি দিন না কবি গান গাইতে গেলে